মানে আমরা অনেক লেট, 6 ঘন্টা লেট। এই দেখুন অবস্থা কানপুরে এটা। শুভ সন্ধ্যা ফ্রম কলকাতা। আমরা এখন যাচ্ছি আমাদের স্বপ্নের পথে, যাচ্ছি হাওড়া রেলওয়ে স্টেশনে। এইখান থেকে ছেড়ে যাবে আমাদের স্বপ্নের ট্রেন। আমরা যাচ্ছি হিমাচল প্রদেশের সিমলায়। সিমলা যাওয়া যায় দিল্লি হয়েও, আবার আমাদের মতন হরিয়ানার কালকা হয়েও। আমাদের প্ল্যান, নেতাজি এক্সপ্রেস ট্রেনে আমরা প্রথমে কালকা পৌঁছাবো এবং সেখান থেকে আমাদের অগ্রিম বুক করা টয় ট্রেনে করে পৌঁছে যাব হিমাচলের রাজধানী সিমলায়। এবার আসি আমাদের ট্রেন সম্পর্কে কিছু তথ্য। এই নেতাজি এক্সপ্রেস ট্রেন বা 12311 বা হাওড়া কালকা মেইল এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন রাতে 9:55 হাওড়ার 9 নং প্ল্যাটফর্ম থেকে কালকার উদ্দেশ্যে ছেড়ে যায় আর পৌঁছাবে দ্বিতীয় দিন ভোর 3:30। যদিও বা 1-2 ঘন্টা লেট করে। আমি একটু বুঝিয়ে বলি। আজ 21শে ফেব্রুয়ারি আমরা রওনা দিচ্ছি কালকার উদ্দেশ্যে, আর আমাদের ট্রেন পৌঁছাবে 23শে ফেব্রুয়ারি ঠিক ভোর 3:30। হয়তো বা 1-2 ঘন্টা লেট হতেই পারে। এই ট্রেনের কোচ আছে মোট 4 ক্যাটাগরির: স্লিপার কোচ, এসি থার্ড টায়ার, এসি সেকেন্ড ক্লাস অ্যান্ড এসি ফার্স্ট ক্লাস মানে কেবিন। স্লিপার কোচের ভাড়া 710 টাকা, এসি থার্ড ক্লাস যেটা তার ভাড়া 1860 টাকা, এসি সেকেন্ড ক্লাসের ভাড়া 2675 টাকা, আর এসি ফার্স্ট ক্লাসের ভাড়া 4550 টাকা। মানে বুঝতেই পারছেন ভাড়া বিভিন্ন ক্যাটাগরি ক্লাস পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। ট্রেনের টিকিট আমরা প্রায় 2 মাস আগে কেটে রাখি, কেননা টিকিট পাওয়া খুবই কঠিন ইন্ডিয়ান রেলওয়েতে। আর যদি আপনাকে যেতেই হয় টিকিট না পাওয়া সত্ত্বেও, তখন যাওয়ার আগের দিন বা যাওয়ার দিন আপনি তৎকালে টিকিট পেলেও পেতে পারেন, তবে চেষ্টা করে দেখতে পারেন। আর যদি তাও না পান, আপনারা জেনারেল টিকিট কেটেও ট্রেনে যেতে পারবেন। সেক্ষেত্রে সিট পাওয়াটা খুব কঠিন। জেনারেল টিকিট মনে হয় 270 থেকে 300 টাকার আশপাশে হতে পারবে। আপনারা অবশ্যই এটা খোঁজ নিয়ে দেখে নেবেন, এটা আমার জানা নেই। যাই হোক, বাজেটের কথা মাথায় রেখে ও হালকা শীত থাকার জন্য আমরা স্লিপারে জন প্রতি 710 টাকার বিনিময়ে টিকিট কেটে নিই। বলা বাহুল্য, আমি নিজেই টিকিট কেটে নিই। সেক্ষেত্রে আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবেই। আরেকটা কথা, এই ট্রিপে আমি যত খরচের হিসাব দিব সেটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে, মানে আমি টাকা বলে সম্বোধন করব আর আপনারা রুপিতে বুঝে নেবেন। আর আমি সব খরচ দিয়ে দিব প্রতিটা ভিডিওতে, সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি আপনাদের কাজে আসবে। যদি আপনারা হিমাচল প্রদেশে ট্রিপ করতে চান, আশা করি আমার যদি এই রুটটা ফলো করেন, আশা করি আপনার হিমাচল প্রদেশের সাথে দিল্লি, আগ্রা সব কিছু ঘোরা হয়ে যাবে। একটা মজার বিষয় হচ্ছে কি যে এই ট্রেনে আমরা যে ট্রেনে যাচ্ছি, নেতাজি এক্সপ্রেস 12311 আপ, তো এই ট্রেনের টোটাল হচ্ছে আমাদের বগি আছে, মানে প্রত্যেক বগি আছে হচ্ছে কয়টা, 29টা বগি আছে, প্যান্ট্রি কার সহ, প্যান্ট্রি মানে ক্যান্টিন কার সহ টোটাল 29টা বগি আছে। বুঝতে পারছেন, 29টা হিউজ। চলেন যাই, ইনশাল্লাহ সামনে আরও যত ইনফরমেশন আছে দেওয়ার আমি চেষ্টা করবো। আর আমরা যেহেতু জানেন সকালে আমি বেরিয়েছি বাংলাদেশ থেকে, আজকে অনেক চাপ ছিল, যার আগের ব্লগটা দেখেছেন, অনেক কষ্টে কলকাতা ঢুকেছি, অনেক লেটে, তো প্রচণ্ড ক্লান্ত, সারাদিন কোথাও ঘুম হয়নি। এখন মানে স্লিপার কোচ ট্রেনে নিয়েছি, এখন মানে ঘুমে যাবো। আমরা আছে স্লিপার কোর্সে টোটাল হচ্ছে আমি লিখে দিই, এটা আপার, এটা মিডল, এটা লোয়ার, আর এটা সাইড আপার আর সাইড লোয়ার। তো আপনারা ঘুমে যেতে পারবেন, দিনের বেলা তো আড্ডা মারতেই পারবেন, কোনো সমস্যা নাই। তো স্লিপার কোচ, আমি স্লিপার কোচে কী কী পাচ্ছেন, স্লিপার কোচ থাকছে আর ফোন চার্জিংয়ের সুবিধা দিচ্ছি, আমি যেটা দেখিয়ে দেবো একটু পরে। এই সাইডে ওয়াশরুম, মানে ফ্রেশ হওয়ার জন্য বেসিন আছে, প্লাস বেসিনে পেয়ে যাচ্ছেন থালা বাসন, মানে যা খাবেন ইয়ে করতে পারবেন, ওয়াশ করতে পারবেন চাইলে। আর এটা হচ্ছে ওয়াশরুম কিন্তু বেশ ক্লিন, মানে লোকাল ট্রেনের মতো না, আর সুন্দর স্মেল আছে। মানে এখানে কি ইউজ করে জানি না, বেসিন আছে ফ্রেশ হওয়ার জন্য, আর এখানে বেসিন মানে সব কিছু ওকে আছে, এগুলো ইউজ করতে পারবেন। এই যে পানিও আছে সুন্দরভাবে, বেসিন। আর এই সাইডে হচ্ছে কমোড, এটা হাই কমোড, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই পাশে এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, ঠিক আমাদের বাংলাদেশের মতোই। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, এটা হচ্ছে লো কমোড, এটা হচ্ছে লো কমোড, বেসিন, আর বেসিনে সব কিছু একদম ওকে, আর বেশ ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। চলো, জেনারেল বোতলে আপনারা অবশ্যই এই সোপ রাখবেন, এই সোপটা আপনি ইউজ করতে পারবেন ওয়াশরুমে যাওয়ার জন্য, যদি লং জার্নি হয়ে থাকে। আমরা 30 ঘন্টা জার্নিতে যাচ্ছি, বুঝতে পারছেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। সিট হচ্ছে 62 আপার
আর এটা হচ্ছে আমার সিট, মানে এটা হচ্ছে আমার সিট, এটা হচ্ছে 64। আর এখানে হচ্ছে মিলে গিয়েছি পাঞ্জাবি से আর राजस्थान से। हाय, आप कहाँ से? कहाँ से? पंजाब। पंजाब से। आप? राजस्थान। इसमें पंजाब। ओके ओके। पंजाब। इसमें पंजाब। पंजाब। उत्तर प्रदेश। उत्तर प्रदेश। आप? ये उत्तर प्रदेश। हाय गाइस, चैनल को सब्सक्राइब करना, फॉलो करना। अच्छा, वो तो मेरे गर्लफ्रेंड बढ़िया थी, मतलब वो सुंदर थी, स्मार्ट ब्यूटी। স্মার্ট होना पड़ेगा, स्मार्ट होना पड़ेगा। যাই হোক, আমরা অনেক মজা করতে যাচ্ছি, মানে কল্পনা করি না এরকম হয়ে যাবে। যাই হোক, পাবলিক ট্রান্সপোর্ট এটা হয়, যেটা ফ্লাইটে মজা করা যায় না, এটা শুধু ট্রেনে করা যায়। ওই যেটা ਸਾਡੇ ਪਿੰਡੋਂ ਆਇਆ ਸੀ ਇੱਕ ਰੇਲ ਦੇ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম উত্তর প্রদেশ। আসলে আমরা রাতে অনেক ক্লান্ত ছিলাম, কারণ কালকে সারাদিন পোর্টে যে পরিমাণে হ্যাসেল বতা হয়েছে, কারণ এরকম কখনোই হয় না, বেনাপোলে ঢুকলে এরকম কখনো হয় না। মানে আমাদের অলমোস্ট পোর্টে আমরা মানে কলকাতা ঢুকতে ঢুকতে সন্ধ্যা 7টা, মানে বুঝতে পারছেন। এইগুলোর জন্য আমি ইচ্ছা ছিল যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে নামবো, নেমে ভিডিও করবো, ফুটেজ দেখাবো, বাট সম্ভব হয়নি। এনিওয়েজ, আজকে ইনশাল্লাহ আমি ফুটেজ দেখাবো। কালকে রাতে একদম শুয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে স্টেপ হোম। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস, ঠিক আছে? আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, এটা ফার্স্ট ক্লাস, প্রথমে বলে দিয়েছি এটা ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা সেকেন্ড ক্লাস। এটা ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাসে হচ্ছে কি যে পুরোটা কেবিন, আর সেকেন্ডার এসি হচ্ছে আপনার সেফটির জন্য পর্দা দেওয়া থাকবে, যেটার জন্য আপনার কোনো সমস্যা হবে না। আর ফার্স্ট ক্লাস থার্ড থ্রিটার এসি যেটা বলা হচ্ছে, থ্রিটার এসি হচ্ছে কি নর্মাল কেবিন, স্লিপার কোচ আমাদের যে দেখছেন এরকম শুধু এসি থাকবে, দ্যাটস অল। আর আমরা আছি একদম হচ্ছে স্লিপার কোচে, 710 টাকার টিকিট যাচ্ছে কালকা। আর ট্রেন মানে রাতে এত জোরে গিয়েছে, মানে 100 জোরে, 102, 110, 15, 20, মানে প্রচন্ড গতিতে মানে ট্রেন যায়। আর ইন্ডিয়ান ট্রেনগুলো সচরাচর, ইন্টারসিটি ট্রেনগুলো, এক্সপ্রেস ট্রেনগুলো এত জোরে যায় সচরাচর, এটা খুবই ফাস্ট ছিল। সারা রাত প্রচন্ড ট্রেনেছে ট্রেন। আমরা এখন দীনদয়াল উপাধ্যায় স্টেশন ঢুকবো ইনশাল্লাহ, আমরা নামবো এখানে, 10 মিনিট হল্ট আছে এখানে। আচ্ছা, সকালের ব্রেকফাস্ট আমরা করে নিই আজকে, মানে যেতে যেতে করে নিই। এখনো কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 9টা বাজছে। করে আমরা চাটা খেয়ে নিবো। ব্রেকফাস্টে মিষ্টি, এটা হচ্ছে আমাদের কলকাতার সৌরভ ভাই এটা আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, থ্যাংকস টু হিম। আমরা সবাই মিলে শেয়ার করবো এবার। আপু আছে এখানে, এসে এটা ভাই আছে, হারবিন ভাই, একসাথে ইনশাল্লাহ আমরা খাবো এটা। চলো খোলো এটা। ইন্ডিয়ান মিষ্টি বিভিন্ন কোয়ালিটির। आ जाओ। পাঞ্জাবি গান। বিষয় হচ্ছে কি যে আমাদের ট্রেন এই আসানসোল থেকে দীনদয়াল উপাধ্যায় পর্যন্ত প্রায় 400 কিলো রাস্তা ক্যান্সেল হয়ে গেছে। দেখি, আমি একটু গ্যাপ চেক করলাম, গ্যাপ চেক করে দেখি যে আমাদের লাইভ স্টেশন দেখাচ্ছে এই আসানসোলের পর থেকে দীনদয়াল উপাধ্যায় এই স্টেশন পর্যন্ত মোটামুটি 400 কিলো রাস্তা পুরো ক্যান্সেল। ট্রেন মানে অন্য রুট ধরে যাচ্ছে, রিপোর্টের কোনো ইস্যু হয়েছে, এই জন্য দেখাচ্ছে 8 ঘন্টা আগে আমাদের ট্রেন, মানে লাইভ স্টেশন দেখাচ্ছে। ট্রেনটা কোথায় আছে অ্যাপে দেখাচ্ছে না। তো আমি প্রত্যেক স্টেশন দেখছি বাংলা ঘাট। আমি শুনলাম এটা কয়েকটি স্টেশন পরে হচ্ছে মোটামুটি 12টা নাগাদ বাজবে, এখন বাজে অলমোস্ট 9:30। তো ইনশাল্লাহ দীনদয়াল উপাধ্যায়কে দেখা হচ্ছে। আর ঘুমাবো, মানে রাতে ঘুম হয়নি, একটু ঘুমাবো, ঘুমে ইনশাল্লাহ কথা হচ্ছে। আর আপনারা যদি একটা জিনিস দেখে দিই, আপনারা স্লিপার কোচের ট্রেনে উঠলে কি করবেন যদি নন এসিতে ওঠেন, সেই সময় কিছু বিষয় আছে আমি দেখে দিচ্ছি, চলেন। আচ্ছা, আপনারা নন এসি যদি ওঠেন না স্লিপারে, অবশ্যই যেরকম বালিশ একটা নিয়ে নেবেন, স্টেশনে পাওয়া যায় রিয়ার বালিশ, 60-70 টাকা নিবে, দামাদি করে নিয়ে নেবেন। আমার একটা 75 টাকা নিয়েছে, এটা নিলে শোয়ার জন্য সুবিধা হবে। আমার রাতে এটার জন্য খুব ভালো ঘুম হয়েছে। আর এখানে আমার সবকিছু পায়ে গেছে রেখে দিবেন, ব্যাগ পত্র খুব সাবধানে রাখবেন, এটা হচ্ছে মেইন।
কুলুতে গিয়েছি আমি, তো আমার ট্রেনের সাথে আমি দেখালাম এটা আছে। আর বিষয় হচ্ছে আপনি এই যে চার্জিং পোর্ট পেয়ে যাবেন, তো চার্জার নিয়ে কোনো সমস্যা হবে না চার্জিং এর বিষয়ে। ট্রেনের মধ্যে চার্জার, লাইট, ফ্যান, ডিম লাইট সব আছে। নন এসি হলেও সব কিছু আছে, এসি হলে শুধু এসি থাকবে আর সেম থার্ডটাই আছে। যাই হোক, শীতকাল এখন, রাতে একটু গরম লাগছিল, পরে উপরের দিকে প্রচন্ড ঠান্ডা। যাই হোক, আমরা চলে এসেছি বিহারের ক্যাপিটাল, দ্যাট মিনস গেস করতে পারছেন পাটনাতে। পাটনা জাংশনে নেমে গেছি। তো জাস্ট পাটনাতে আসা হওয়ার আগে জাস্ট দেখছি স্টেশনটা অনেক বড় স্টেশন, বাট আমাদের হাওড়ার মতো না। কলকাতা যে হাওড়ার অনেক কিছু বড় সেরকম না। আমাদের কোচ এটা, আমি কোচ এখানে দাঁড়িয়ে আছি, 10 মিনিটের হল দিয়েছে এখানে। তো চলেন আশপাশে ঘুরে দেখি। আমরা কোথায় আছি বলো তো এখন? মির্জাপুর। আচ্ছা, আমরা সেই মির্জাপুরে আছি। মির্জাপুর না, হ্যাঁ, এটা হচ্ছে উত্তরপ্রদেশের মির্জাপুর। যাই হোক, আমরা এখন হচ্ছে পেন্টিকেতে খাবার নিব। এখানে মনে হয় দুপুরের খাবার 100 টাকায় পাওয়া যায়। হচ্ছে এটা এক থালিটাই, এক থালি একটা নিয়ে নিব। ভেজ বিরিয়ানি যেটা পাই সেটা নিয়ে নিব, কারণ ট্রেন আমাদের প্রায় 6 ঘন্টা লেট। 6 ঘন্টা লেট, বুঝতে পারছেন আমাদের কি অবস্থা হবে। যাই হোক, চলেন আমরা খাবার থেকে। ট্রেন লেট, খাবার কখন পাবো ঠিক নাই, বাইরে থেকে অর্ডার করতে পারছি না। রাতে অর্ডার করবো বাইরে থেকে ইনশাল্লাহ। আমরা এখান থেকে 130 টাকায় আমরা একটা ভেজ থালি নিয়ে নিলাম। আজকে আছে ভেজ খাবার হচ্ছে, তাতে আমাদের পানি আছে, জুস আছে, ম্যাঙ্গো জুস, মাজা আর থামস আছে। তো আশা করি সমস্যা হবে না আমাদের। খাবারটা খেয়ে জানাচ্ছে আসলে কেমন লাগে। আর ম্যাডাম তো অসুস্থ হয়ে গেছে, বমি করছে কয়বার? একবার। এই তো অবস্থা, খাবার না পেয়ে বমি করেছে। আসলে ট্রেন 6 ঘন্টা লেট, তো এটা হচ্ছে বড় ফ্যাক্ট। এই তো বাইরের দৃশ্য, আর খাবো আমরা এখন। কে কথা বলছে? আমরা হচ্ছে 2 জন মিলে একটা ট্রেন নিয়েছি। ম্যাডাম কেমন আছে ট্রেনে খাবারটা? খুবই টেস্ট। পানি না, এটা হচ্ছে পনির ডাল বা পনির ভুনা বলা হচ্ছে এটা। আর ভেজ লাইন এসে খুবই টেস্ট, মানে অসাধারণ। ডালটা খুবই টেস্ট হয়েছে। আর আলুর দমের চেয়ে সবচেয়ে টেস্টি এটা, এই যে আচার কমপ্লিমেন্টারি হিসাবে। গাজরটা কালার হচ্ছে, টেস্ট হচ্ছে ভালো। যাই হোক, আমরা খাওয়া শেষ করি এখন। কিছু অসাধারণ, আপনারা ক্যান্টিন খাবার অর্ডার করতেই পারেন, নো প্রবলেম। ঠিক রাতে অনলাইনে অর্ডার করবো আজকে, মানে রাতের যে আছে ডমিনোজের পিৎজা অর্ডার করা, দেখা যাক যদি পেয়ে যাই। রাজধানী এক্সপ্রেস। এই সময় যতগুলো রাজধানী এক্সপ্রেস আছে বুঝছেন, আমার জানার মতে 5টা বা 5:30টার পর থেকে যতগুলো রাজধানী এক্সপ্রেস আছে সব ছেড়ে যাই হচ্ছে এই লাইন দিয়ে। তো আমরা ইনশাল্লাহ যতগুলো রাজধানী এক্সপ্রেস যাবে, ক্রসিং করবে, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। দুঃখের বিষয় হচ্ছে কি যে মানে আমরা অনেক লেট, 6 ঘন্টা লেট। আমাদের কালকে ট্রেন আছে কালকা, এখন কালকা থেকে যে আমাদের টয় ট্রেন আছে কি হবে জানি না ভাই, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। 3 ঘন্টা আমার 3:30টায় ট্রেন লাইট টাইম, আর 6টা থেকে হচ্ছে আমার 6:20 ট্রেন, মানে 3 ঘন্টা হাতে টাইম থাকবে। তো আমার হাতে আরো 3 ঘন্টা এক্সট্রা লেট, মানে 6 ঘন্টা, দেখা যাক কি হয়। ওরে ভাই কি সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে ইন্ডিয়ার যমুনা আর বাংলাদেশের যমুনা। যমুনা নদী বলো, এটা বাংলাদেশের যমুনা। ডিফারেন্ট পাঞ্জাবি টাইপের, রাজস্থানি টাইপের। রাজস্থান মিলে গেলে হোয়াইট হয়। এক বিরিয়ানি নিলো, 2টা ডিম আছে, মাত্র 60 টাকা। আর সবজি বিরিয়ানি নিচ্ছে 40 টাকা করে। আর আমরা এখন আছি কানপুর সেন্ট্রাল। অনেক কমে পেয়ে গেলাম। চলেন, রাতে এটা আমাদের হয়ে যাবে, একজনের খাবার দুটাই। আমি এখন আছি দেখেন অবস্থা কানপুরে এসে। বিষয় হচ্ছে কি যে আমাদের ট্রেন 6 ঘন্টা লেট, তো এটা থাকার কথা ছিল 2টায়, আমরা আসছি বর্তমানে হচ্ছে এখন বাজে 8টা। তো বুঝতে পারছেন অনেক লেট আমরা এখন। তো দেখা যাক, আল্লাহ ভরসা টয় ট্রেনের বাকিটা কি হয়। ভিতরে অবস্থা, কন্ডিশন ফুল প্যাক আপ।
যাই হোক, সবাইকে গুড নাইট। মানে এরকম অভিজ্ঞতা হবে নেতাজিতে আমি কল্পনা করে নাই। আর এটা হওয়ার কারণ হচ্ছে কি যে ট্রেন ডাইভার্টেড হয়ে গেছে, মানে রুটটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দ্যাটস আমাদের ঘন্টা লেট। আমি শুনলাম তার 2 দিন আগে নিয়ে 14 ঘন্টা ট্রেন লেটে গেছে। আলহামদুলিল্লাহ আমরা 6 ঘন্টা 6.5 ঘন্টা লেটে আছি। দেখি কতটা এগিয়ে নেওয়া যায়, ততটা এগিয়ে নেওয়া সম্ভব। আমি যেটাই হোক আমি টয় ট্রেনে যাবোই, এটা ফাইনাল কথা ইনশাল্লাহ। তো দেখা যাক, আমি আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রম আম্বালা ক্যান্টনমেন্ট। কি ভাবছেন, থাকার কথা আমাদের এখন হচ্ছে বাজে এখন 9টা, এত থাকার কথা টয় ট্রেনে। আর আমরা এখন আছি হচ্ছে বর্তমানে আম্বালা ক্যান্টনমেন্ট। ট্রেন আমাদের অলমোস্ট 8 ঘন্টা লেট। দেয়ার ইজ এ পয়েন্ট। তো কিছু করার নাই, আমরা যাই প্ল্যাটফর্মে। 11:55 একটা টয় ট্রেন আছে, দেখি সেটা ধরতে পারি কিনা। যদি ধরতে পারি টয় ট্রেনে যাবো, নতুবা আমাদেরকে ট্যাক্সি বা বাসে করে সিমলা পৌঁছতে হবে। টয় ট্রেনে জার্নি আমাদের হবে না। তো দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। এই হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্ট। আমার ক্যান্টনমেন্ট ভালো লাগছে, মানে এদের লিফট দিয়েছে প্ল্যাটফর্মে, যাতে হচ্ছে উঠতে কারো সমস্যা না হয়। তো খুবই ভালো উদ্যোগ। আর এরপরে হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড়ের পরে চান্ডি মন্দির, দেন কালকা। চলেন আমরা চণ্ডীগড়ে গিয়ে, অনেক বড় একটা স্টপেজ আছে, অলমোস্ট 1 ঘন্টা। তবে ট্রেন হয়তো 1 ঘন্টা দাঁড়াবে না, কারণ অলরেডি লেট, যেহেতু সর্বোচ্চ 25 মিনিট দাঁড়াবে, আধা ঘন্টা হতে পারে। তারপর আমরা চলে যাবো চান্ডি মন্দির থেকে একদম কালকা। আমরা চলে এসেছি, আমরা আসছি বর্তমানে 1640 কিলোমিটার বললাম না, আমরা 1640 কিলোমিটার চলে এসেছি। আর মাত্র 70 কিলো পরে আমাদের হচ্ছে কালকা। গুড বাই আম্বালা ক্যান্টনমেন্ট। ঠিক এই যে রেলের কাজকর্ম, এই ঝামেলাগুলোর জন্য আমাদের ট্রেনটা আজকে এই 8টা ঘন্টা লেট, নতুবা এরকম হতো না। এখান থেকে চণ্ডীগড় মোটামুটি কত কিলো, 46 কিলো চণ্ডীগড়। ফাইনালি আমরা চলে এসেছি চণ্ডীগড়। আর এখানে হচ্ছে এনার সাথে মিশলাম, এনার খুবই ভালো মানুষ। ওনার হচ্ছে হি ইজ ফ্রম সিমলা, খুবই ভালো মানুষ। তো ওনার সাথে আমি যাবো, ট্রেন না পেলে ওনার সাথে বাসে যাবো। খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন থাকার কথা রাতে, আমরা এখন বাজে অলমোস্ট 10:15। তো এখন যদি আমরা ট্রেন পাই, মানে ওখান থেকে যদি 12টার সময় ট্রেন আছে, যদি পেয়ে যাই আলহামদুলিল্লাহ, না পেলে তবে আলহামদুলিল্লাহ তার বাসে চলে যাবো ইনশাআল্লাহ, লেট করবো না। আচ্ছা আঙ্কেল হচ্ছে, আমি বলছি আঙ্কেল হচ্ছে সিমলা থেকে। আঙ্কেল সিমলা হিসেবে সোলান ইজ দেয়ার। খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। ওনার সাথে মিশে খুব ভালো লাগছে। আঙ্কেল রিটায়ার অফিসার একজন। চলে আঙ্কেল এক ফটো खींचेंगे एक साथ में। कुछ बोला है हम बांग्लादेश के लिए? First time I am met that guys now, and I found that it is a very nice person, sir. Thank you. चले, you are invited to our country. Please आएगा। Okay, sure, definitely. इंशाल्लाह। এরকম বাকি? ওঠো না, আগে তো ওঠো। উঠবো? থাকো, গেট লাগাই। টাটা। লাগাই দেবো? अंदर चले आना अंदर। ট্রেন ছেড়ে দিছো, নিচে নেমে। গুড বাই চণ্ডীগড়। আমরা হচ্ছে ফাইনালি চণ্ডীগড়তে ছেড়ে গেছে। এখন চণ্ডীগড় থেকে আমরা এখন কালকা চলে যাচ্ছি। কিন্তু অলমোস্ট আর 20 to 25 মিনিটস লাগবে। আচ্ছা আঙ্কেল হচ্ছে, আমি ট্রাভেল করি, আঙ্কেল গল্প হলো, উনি আমাকে হচ্ছে এই জিনিসটা দিল, গিফট, নোটপ্যাড, মানে এটা নোট করার জন্য দিল। আর ছোট্ট একটা আঙ্কেলের জব করে রিটায়ার করেছে, ছোট্ট একটা আমাকে চাবি গিফট করলো ইন্ডিয়াতে জন্য। আঙ্কেল थैंक्स फॉर दिस, वेरी मच थैंक यू। क्या बोलेंगे, ये मेरे लिए बहुत कुछ है, थैंक यू। ফাইনালি কালকা চলে এসেছি আমরা। এই তো কালকা। চলেন আমরা টয় ট্রেনে দেখি টয় ট্রেন পাই কিনা। বাজে হচ্ছে 12টা, আর 11:55 লাস্ট ট্রেন, টয় ট্রেন। কিচ্ছু করার নাই, সব দোষই কালকা ট্রেনের। বিশেষ করে যে এখান থেকে টয় ট্রেনে যে ট্রেনগুলো ছাড়ে, এই সবগুলো হচ্ছে মোটামুটি ভোর নাগাদ ছেড়ে যায়। আমি এটা পরে দিয়ে দিব, দেখে নেবেন, পরের বাগে নিশ্চয় দিব। যাই হোক, যদি আজকে এই যে আমাদের জার্নি ভালো লাগে থাকে, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে একদমই ভুল করবেন না। কেমন লাগলো জানাবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আমি এই গত 2 দিনে মানে 30 ঘন্টা জার্নি প্রায় 40 ঘন্টা করলাম। এই 40 ঘন্টা জার্নিতে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে, টয় ট্রেনের ব্লগে আসছি। দেখা যাক টয় ট্রেন হয় না বাস হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।